নমস্কার বন্ধুরা, কণিকা ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে গাজরের হালুয়া রেসিপি দেখাবো। এই রেসিপির জন্য লাগছে গাজর, কিশমিশ, গুঁড়ো দুধ, নুন, ঘি, চিনি, কাজু বাদাম, এলাচগুলো আমি ফেটিয়ে রেখেছি এবং দুধ। এবার আমি গাজরটা জল দিয়ে ধুয়ে নেব। গাজরটা এবার আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আমার সব গাজরগুলো গ্রেট করা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব ঘি। ঘি গরম হয়ে গেছে, এবার আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা 10-15 মিনিটের মতো ভেজে নিতে হবে। গাজরটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি কিছুক্ষণের মতো চাপা দিয়ে রাখবো। এবার আমি চাপাটা তুলে নেব। গাজরটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। পরিমাণ মতো লবণ দিলাম, এলাচ,
গাজরটা একদম হালকা আঁচে ভাজতে হবে। গ্যাসে করলে গ্যাসের লো ফ্লেমে করতে হবে, নাহলে গাজরটা পুড়ে যাবে, ভালো ভাজা হবে না। গাজরটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিনি দিয়ে দেব। চিনিটা স্বাদ অনুযায়ী ব্যবহার করব, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী দেবেন। এবার দিয়ে দেব দুধ। দুধটা আগে থেকে আমি ফুটিয়ে রেখেছিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। চাপাটা তুলে নেব। গাজরটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব কিশমিশ, গুঁড়ো দুধ। আমি গুঁড়ো দুধটা একটু শেষে দিলাম, আপনারা চাইলে প্রথমেও দিতে পারেন কিংবা দুধের সঙ্গে গুলেও দিতে পারেন। শেষের দিকে দিলে গাজরের হালুয়ার স্বাদটা ভালো আসে। আমার হালুয়াটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব কাজু বাদাম কুচি। হালুয়াটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা খুব ভালো হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। নিজে বানিয়েছি বলে বলছি না, খুবই ভালো হয়েছে। আপনারা প্লিজ বাড়িতে বানিয়ে খাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
কণিকা ভিলেজ ফুড চ্যানেলটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। ধন্যবাদ। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন।